সকালের কাজ শেষ হয়ে গেছে, মেয়েকে পড়ানো হলো, মেয়েকে পড়ার পরে মেয়েকে খাওয়ালাম, তারপরে রান্নার কিছু জোগাড় করে রাখছি, তারপর আমি স্নানে যাব, স্নান করে এসে পুজো দেব, তারপর রান্না চাপাবো, তো ততক্ষণ দেখতে থাকো। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তো এখন বাজে 10টা, আমি এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চান পুজো হয়ে গেছে, এখন আমি সকাল থেকে ভিডিওটি শুরু করবো বলে পারিনি করতে। সকালে পড়তে বসালাম, ও পড়া হলো, তারপর কিছু কাজ ছিল হলো। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে একটু বৃষ্টি হলো, এখন বন্ধ হয়ে গেছে যদিও, বৃষ্টি একটু হলো। তো ভাবলাম আমি এখন থেকে যাবো রান্না চাপাবো। তো কি রান্না চাপাবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ হবে রান্না চিকেন, তাই চিকেনের আমি মশলা করে নিলাম। মানে চিকেনের নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি, আর কুঁদরি ভাজা হবে। তো আগে আমি আলুটা ভেজে নিই। হয়ে গেছে মানে ভাত, চিকেন, কুঁদরি ভাজা আর ডাল অল্প করেছি মেয়ের জন্য। এখানে আছে আম, আর এখানে আছে শসা পেঁয়াজ। তো এখন আমরা খেয়ে নিব, তারপরে আবার কথা হচ্ছে। তো আমরা খেতে বসে গেছি। এই হলো ছোট কাকুর ছেলে, আমি ভাত খেতে ডাকছিলাম, এখন বাড়ি পৌঁছতে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে তাই ছাড়তে যাচ্ছি আমি। তো ভাত খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আমি ঘর ঝাঁটা দিলাম, বাইর ঝাঁটা দিচ্ছি, তারপরে বাইর ঘর ঝাঁট দেওয়ার পরে জল ভরার আছে, জল ভরবো। তো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, বলছে মাম্মা আমি বোতলের জল ফেলে দিই। তো বোতলে যে বাকি জল ছিল সেগুলো ফেলে দিচ্ছে, তো আমি জলটা ভরে আনি। তো তখন দেখতে থাকি পুরো ভাত খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আমার বিকালের কাজবাজ হয়ে গেছে, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমি জল ভরে এনে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, একটা জিনিস বানাবো, এটা গরম হোক। তো তোমরা সকলে কি করছো কমেন্টে জানিও। আমাদের দিকে বৃষ্টি হয়েছিল সকালের দিকে, এখন আর বৃষ্টি হয়নি, তো এই ওয়েদারটা একটু ঠান্ডা আছে আর কি। আমি বানাবো চিকেন পকোড়া, তার জন্য আমি সকাল থেকে চিকেনে আদা রসুন লেবু নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আমরা এখন ছাদে চলে এসেছি চিকেন পকোড়া নিয়ে, তো আমরা এখন খাবো। তো আমি এখন আমার ভিডিওটি শেষ করছি এখানে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। টাটা।